আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ রয়েছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো এবং সুস্থ রয়েছি। তো আজকে নতুন একটি আপডেট নিয়ে হাজির হলাম, যেটি আপনাদের জানা দরকার, আপনাদেরকে জানানোর দরকার বলে মনে করি, সেজন্য ভিডিওটি করতেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও যদি দেখে থাকেন ইনশাআল্লাহ সবকিছু বুঝতে পারবেন। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে বিআরটি উইদাউট নোটিসে আপনাদের ব্যাংক জমার ফি বাড়িয়ে দিয়েছে এবং ওই বাড়িয়ে দেওয়ার কারণে আপনাদের পেশাদার বলেন অপেশাদার বলেন সবকিছুতে আপনার বাড়তি টাকা আসতেছে। তো এটা গত রোববার থেকে বিআরটি উইদাউট নোটিস ছাড়া এটাই পাবলিশ করে দিয়েছে। তো আমার হাতে এখন আরেকটি ফিক্স এন্ড ফাইনাল একটি রিপোর্ট এসেছে, যেটি আমি আপনাদের কাছে শেয়ার করব এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার ভিডিওটি নতুন হয়ে থাকেন এবং নতুন ভিজিটর হয়ে থাকেন অথবা ভিডিও যদি ভালো লেগে থাকে, কোনো উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আরেকজনকে জানার ব্যবস্থা করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা কম্পিউটার স্ক্রিনে যাই। তো বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আছি আমরা এখন। তো আমি যে নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি সেই নোটিশটা একটু খেয়াল করবেন ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি একটু জুম করে আপনাদেরকে একটু দেখাই, জুম করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং লাইসেন্স বর্ধিত ফি সমূহ যাদের পূর্বের ফি বাবদ 2542 টাকা জমা দেওয়া আছে তাদেরকে নতুন বর্ধিত ফি প্রদান করিতে হইবে। মানে অর্থাৎ হচ্ছে যে আপনার যাদের আগের, মানে আপনার সাপোজ মনে করেন আপনি লাইসেন্সটা করে ফেলছেন কিন্তু ফিঙ্গার দিন নাই, ঠিক আছে, আপনার ফিঙ্গারপ্রিন্টের বাকি রয়েছে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বাকি রয়েছে, যার ফলে আপনি আপনি যাদের মনে করেন আপনি অপেশাদার লাইসেন্সটা করছেন, নতুন ইস্যু করেছেন, কিন্তু আপনার এখানের মধ্যে আপনার নতুন নতুন করার ফলে আপনাদের আগের যে ফিটা ছিল সেটা ছিল আপনার 2542 টাকা, কিন্তু আপনি ফিঙ্গার দেন নাই, মানে ফিঙ্গারের কাগজটা পেয়েছেন। সেক্ষেত্রে এখন যদি আপনি ফিঙ্গার দিতেছেন তো 2542 টাকার সাথে এখন আপনাকে এই 1610 টাকা এক্সট্রা এটা মানে আপনাকে অ্যাড করতে হবে। অর্থাৎ হচ্ছে যে আপনার টোটাল এখন যে অ্যামাউন্টটা যাচ্ছে, মানে এখন যে টোটাল অ্যামাউন্টটা সেটা হচ্ছে যে আপনার 4152 টাকা, মানে টোটাল ফিটা। এখানে ডিএল নন প্রফেশনাল 2542 টাকা ছিল বিফোর ফি, মানে হচ্ছে আগের ফিটা ছিল 2542 টাকা, বর্তমানে এখন যে ফিটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার 4152 টাকা। এটিতে আপনার আপনার বাড়তি হচ্ছে যে আপনার 1610 টাকা। এরপরে হচ্ছে যে আপনার সেকেন্ড যে ইয়েটা হচ্ছে সেটা, এটা কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল। আমি আজকে যে নোটিশটা দিচ্ছি সেটা হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল, এটা আপনারা সবসময় দেখতে পারবেন এই ফিটাই এখন থেকে থাকবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যে নেক্সট যে জিনিসটা সেটা আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে নন প্রফেশনাল রিনিউ, মানে হচ্ছে রিনিউর মধ্যে আগে আপনি শুধু 2427 টাকা ফি জমা দিয়ে আপনি রিনিউ করতে পারতেন, যেটা পূর্বের টাকা। এখন বর্তমানে যে টাকাটা জমা দিতে হবে সেটা হচ্ছে আপনার 4152 টাকা। যারা 2427 টাকা আগে পূর্বে ফিঙ্গার দেওয়ার আগে আপনারা যেটা জমা দিয়ে ফেলছেন 2427 টাকা, এখন তাদের জন্য শুধু 1725 টাকাটা জমা দিয়ে আপনারা আপনাদের কাজটা করতে পারবেন। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তবুও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে একটা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তো তারপরে হচ্ছে নেক্সটে আমরা যাই। নেক্সটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং লাইসেন্স প্রফেশনালে আগে যে টাকাটা ছিল সেটা ছিল যে আপনার 1679 টাকা, যেটা সবাই জানেন। এখন যে এক্সট্রা টাকাটা, এটা 748 টাকার একটা এক্সট্রা ফি আপনাদেরকে দিতে হবে। যারা ফিঙ্গার দিয়ে দেন নাই কিন্তু ফিঙ্গারপ্রিন্টের কাগজ পেয়েছেন, ফিঙ্গার দেওয়ার সময় আপনাদেরকে এই এক্সট্রা টাকাটা ঢুকানো লাগবে। এই এক্সট্রা টাকা ঢুকানো ছাড়া আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না। তো টোটাল আপনার ফিটা জমা হচ্ছে 2427 টাকা। এবার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স রিইস্যু, মানে হচ্ছে কি যে রিইস্যু, প্রফেশনাল রিইস্যু যেটা করা হয় এটা হচ্ছে নতুন। রিইস্যুর মধ্যে ছিল যে 1564 টাকা আগের ফি, এখন বর্তমানে যদি আপনি করতে চান আপনাকে 2427 টাকা ব্যাংক জমা ফি দিতে হবে। তাহলে এখানে কত টাকা বাড়ছে সেটা হচ্ছে যে আপনার 863 টাকা। এরপর হচ্ছে সর্বশেষ যে জিনিসটা, এটা হচ্ছে লাইসেন্স ফি এগুলাই, এর থেকে আর 1 টাকাও লাইসেন্স ফি বাড়বে না। এটা হচ্ছে ফিক্সড, একবারে ফিক্সড এবং ফাইনাল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে অনেকে আমাকে কমেন্ট করতেছেন বাইকেরটা বলেন, নতুন বাইকের রেজিস্ট্রেশন কত টাকা সেটা অনেকে জানতে চেয়েছেন, তো তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা হচ্ছে মোটরসাইকেল নিউ রেজিস্ট্রেশন, মানে হচ্ছে আপনারা যারা ফাইল জমা দিয়ে নাম্বার নিয়ে নেন তাদের জন্য এটা। তো আপনাদের এখানে হচ্ছে কি যে 10,152 টাকা ছিল 2 বছরের আগের, বিফোরের টাকা ছিল 10,252 টাকা, 10,152 টাকা ব্যাংক ফি। এখন যেটা এক্সট্রা টাকা আপনাকে পেমেন্ট করতে হবে 2,115 টাকা, অর্থাৎ হচ্ছে টোটাল ফি হচ্ছে 12,257 টাকা। এখন আপনি যদি কোনো বাইকের নাম্বার নিতে চান সেক্ষেত্রে আপনাকে ফাইল বাবদ জমা দিতে হবে 12,267 টাকা। তো এই টাকাটা যদি আপনি ঢুকান তাহলে আপনি
আপনার ব্যাংকের নাম্বারের জন্য, ব্যাংকের নাম্বারের জন্য আবেদন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যারা যারা আমার ভিডিওতে নতুন ভিজিটর রয়েছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে জানার ব্যবস্থা করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করে দেখার জন্য, এবং আশা করি এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব, আপনারা যদি আমার সাথে থাকেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। নতুন একটি টপিক এবং নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হব।